বয়া ওটিজির মাধ্যমে কানেক্ট করার পরেও ভিডিও রেকর্ড করার সময় যদি শুধুমাত্র ভিডিও রেকর্ড হয় কিন্তু অডিও রেকর্ড হচ্ছে না, এই সমস্যার সমাধানের জন্য কি করবেন? এই সমস্যার সমাধানের জন্য প্রথমে সেটিংসে যাব। সেটিংসে গিয়ে আদার্স সেটিংসে সার্চ দেব। সার্চ বাটনে গিয়ে আদার্স OTH লিখবো, শুধু লিখলেই দেখবেন যে আদার্স সেটিং চলে আসবে। এই দ্বিতীয় অপশনটাতে যাব আমরা। এখানে যাওয়ার পর ডিফল্ট রেকর্ডারে যাব। এখানে ডিফল্ট রেকর্ডারে যদি অটো সিলেক্ট থাকে এটা চেঞ্জ করে আমরা অ্যাড অনে সিলেক্ট করে দেব, তাহলেই ভিডিওর সাথে অডিও রেকর্ড হবে।